ওই তো ওই ফোন ধরো। হ্যালো কামড় দেয় তোর বউ ক্যামেরা বসে আচ্ছা বসেন আমার ছেলেটা চোখগুলো সুন্দর ও লেগে যাচ্ছে তো বোতলের মতো। নো নো না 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 কিছু করবে না, কিছু করবে না। এই যে আমার কাছে আসো, আমার কাছে আসো। ও একটু রেস্ট নেয় আসো আমার ছেলেটা চলে আসতেছে অন্ধ হয়ে আছে কই সাদাটা কই এরকম খাওয়াবো হ্যাঁ আমারটা এটা একটু কি লাগবে? রক্ত কাটতে হবে না লোক কাটতে হবে না, পরে কাটা পড়ে। আচ্ছা ইনজেকশন দিয়ে দিব হ্যাঁ ইনজেকশন এটা যে ইয়ে আর কি এরকম সমস্যা আমার সব বিলাই ধুই রাতারে ওরা কত ভদ্র বম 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 বলে যে এটা কি দিলেন এতক্ষণ আদর টাদর কইরা তাকে এই ওষুধ খাওয়াই দিলেন হ্যালো হ্যালো গুড গুড বয় হ্যাঁ হ্যাঁ তাহলে দুইটারই হয়ে গেল আমগুলো কি হবে সন্দেহ দিতেছে তো ইঞ্জেকশন দিয়ে ছেড়ে দেবো আরেকটু দেবো তো ধরো ধরো। বাহ সামনে যা হাসিস কে ভিডিও করতে যেতে গোলটা দিবো এই যে শামসুর গোলটা মিডিয়াম ভুল পারো তুমি।